ভাতিজা হো ট্যুর মেম্বারদের টাইম দিয়েছিলাম 5:30টায়, কিন্তু এখন 6টা বাজে। ওয়েট করছি রামপুরা ব্রিজে, এখনও আমার ট্যুর মেম্বারদের খবর নেই। আজ সারাদিন অনেক ঘুরবো। মিঠামইন, ইটনা এবং অষ্টগ্রাম অর্থাৎ কিশোরগঞ্জের যে হাওড় এলাকা আছে সেই হাওড় এলাকায় আজকে ঘুরতে যাচ্ছি। এবং আমার সাথে যে ট্যুর মেম্বার রয়েছে মোট 9 জন। দেখা যাক কতক্ষণে এসে পৌঁছে এবং কতক্ষণে আমাদের যাত্রা শুরু করতে পারি। আর আরেকজনটা কই? এই যে আমার ট্যুর মেম্বাররা সব 5:30টার সময় টাইম দিয়ে এখন প্রায় 6:30 বাজে আসতেছে। হাই, আমি এখন হ্যালো, আমি গালিব চলে এসেছিলাম। এই যে আমাদের যে এখনো বাইক থেকে নামনে রামপুরা ব্রিজটা আসছে। ড্রাইভারগুলোতে এরকম ফোন রিসিভ করবে সেটা এলো বরিশালে ফোন রিসিভ করে না? আমি ফোন রিসিভ করে দিই ভাই। কই ওকে ফোন রিসিভ করে না? একটা ফোন দিতে রিসিভ করি সাথে সাথে। ফ্রান্স আমার ট্যুরমেটটাকে ফোন রিসিভ করে না, 5:30টা থেকে আমরা দাঁড় করে রাখছে এই ব্রিজের উপরে। ফার্মস কইলা এটা ফ্রেন্ডের আপডেট ভার্সন। এখন আমাদের হাবিব ভাই এসে পৌঁছায়নি, প্রায় 7টা বাজতে গেছে। হ্যাঁ, এখন আমাদের হাবিব ভাই এসে কি বলতে পারে সেটা আমাদের বাকি যারা আছে সহযোদ্ধা তারা বলবে। ভাই আর বলবেন না, এত লেটে ঘুমাইছি, সকালবেলা কেবল ঘুমটা ধরছে। এই মুহূর্তে দাদা ঘুম থেকে উঠতে পারি না, ঘুমাইছি দেরিতে। তার থেকে বড় কথা, সে রামপুরা ব্রিজ চিনে না। সে এটা আমাদের জন্য খুব, সে টিভি সেন্টারের সামনে চলে গেছে। এইটাতে সে কি হাইকোর্ট দেখাবে, আমি এটা আসলে শুনতে চাই তার মুখ থেকে। এই সেই হাবিব ভাই যে 5:30 বইলা 7:30 বাজায়। আরে ঘুমাইতে দিতে সারা রাত। হ্যাঁ, কি করছেন সারা রাত কি করছেন? সবগুলো চলেন লেটস গো। রামপুরা বনশ্রীর ভিতর দিয়ে ড্যামরা স্টাফ কোয়ার্টারের উদ্দেশ্যে, কারণ ড্যামরা স্টাফ কোয়ার্টারে আমাদের আরো 2 জন সদস্য আনিস এবং হাসান, এই 2 জন আমাদের জন্য ওয়েট করছে। কিশোরগঞ্জের জামাই, তিনি ড্যামরায় দাঁড়াচ্ছিলেন এতক্ষণ ধরে আমাদের জন্য। এই হাবিব ভাই দেখছিস ওই পাশ দিয়ে গেছে সে, ওরা কিন্তু সামনে চলে গেছে অলরেডি। চলতে কিছু তথ্য দিয়ে রাখি। কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই নামগুলো বেশ পরিচিত এই মুহূর্তে। বর্ষায় হাওড়ের অসাধারণ রূপ আর অল ওয়েদার রোড। আচ্ছা, এই সড়ক নিয়ে পরে বলছি। যেহেতু এখন আমরা যাচ্ছি সেখানে, তাই চলার পথে গন্তব্যের পথের কিছু বর্ণনা দিয়ে রাখি। ঢাকা থেকে একদিনে ঘুরে আসা সম্ভব। সড়ক, রেল এই দুটিই প্রধান উপায় এবং শেষ মুহূর্তে নৌযাত্রা আপনাকে করতেই হবে। কারণ হাওড় ঘিরে সড়ক তো হয়েছে, কিন্তু মহাসড়কের সাথে যোগাযোগ স্থাপনে আরও একটু সময় লাগবে। আচ্ছা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরি। কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার দিঘির পাড় লঞ্চ ঘাট হয়ে কিংবা কিশোরগঞ্জ শহর থেকে করিমগঞ্জ বালিখোলা ঘাট হয়ে যেতে পারেন। ঢাকা থেকে 11 সিন্দুর অথবা কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনে কিশোরগঞ্জে পৌঁছতে পারেন, অথবা ঢাকার সায়েদাবাদ থেকে অনন্যা, উজানভাটি, ইশাখা অথবা যাতায়াত পরিবহনের বাসে 120 কিলোমিটার সড়ক পাড়ি দিতে পারেন। লেট হওয়ার হয়েছে। এখন আমরা চাই যে শান্তিপূর্ণ একটি ট্যুর। আমরা সবাই কোনো ধরনের ঝুঁকি না নিয়ে খুব ঠান্ডা মাথায় একসাথে যেন শান্তিপূর্ণভাবে পৌঁছাইতে পারি। দাদা এদিকে আমরা কোনো রকম ঝুঁকি না নিয়ে 12টার মধ্যে পৌঁছানোর কথা, সন্ধ্যা 7টায় পৌঁছাবো। আচ্ছা, হ্যাঁ, সন্ধ্যা 7টায় পৌঁছায় আমরা নিকলি হাওড়ের কোনা থেকে ঘুরে বাতাস খেয়ে চলে আসবো। ওকে, বৃষ্টির বাগড়া, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি আমরা, তাই বৃষ্টির প্রস্তুতিও রয়েছে। যাই হোক, আবারও আলোচনায় ফিরি। ব্যক্তিগত পরিবহন নিয়ে যেতে পারেন, তবে অষ্টগ্রাম পৌঁছতে ফেরি কেন্দ্রিক সমস্যায় পড়তে হতে পারে। বাইক নিয়ে অবশ্যই ট্রলারে উঠতে হবে, যদিও কিছু উচ্ছৃঙ্খল বাইকারের জন্য স্থানীয় প্রশাসন এখন অল ওয়েদার সড়কে বাইরের বাইক চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে।
গ্রেটেস্ট। এই আমার ড্রাইভার জানি কে, এই করো, একটা পানির বোতল আছে গাড়িতে, নিয়ে আসো। কিশোরগঞ্জ শহর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন টিটুদা, যার পরিচয় অত্যন্ত ভালো মনের একজন মানুষ। এবার হাওড়ের পথে এগিয়ে চলা করিমগঞ্জের বালিখোলা ঘাট, এখান থেকে আমরা ট্রলারে উঠবো। আমরা এই ট্রলারটি ভাড়া করেছি 3000 টাকায়, আমাদেরকে নিয়ে যাবে, আবার পরের দিন সকালে সেখান থেকে নিয়ে আসবে, অর্থাৎ মিঠামইন পর্যন্ত আমরা যাবো এই ট্রলারটিতে। আবার পরদিন সকালে এই ট্রলারে করেই আমরা আবার এই বালিখোলা ঘাটে ফিরে আসবো। আমাদেরকে 3000 টাকা দিতে হবে। আপনি তো এলাকার জামা, এই মুহূর্তে আপনার অনুভূতি কি? অসাধারণ একটা অনুভূতি, কারণ শ্বশুর বাড়ি এলাকা, বুঝতেই তো পারতেন। এরা মনে করেন এই এলাকা আমার পুরোটাই আত্মীয় স্বজনে ভরা, আত্মীয় স্বজনে ভরা। তাহলে আমরা কি বস যাত্রী যাচ্ছি নাকি? এটা তা বলতে পারো, যেহেতু প্রথমবার তোমরা চান্স পাও নাই। এটা কয় নম্বর বিয়া? এটা বেতন বিয়া। এবার একটু হাওড়ের কথা বলি। ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম হাওড়ে ঘেরা বিস্তীর্ণ এলাকা। মানুষ বর্ষাকালে নৌকায় যাতায়াত করতেন, কিন্তু শুকনা মৌসুমে পায়ে হাঁটা ছাড়া যাতায়াতের সুযোগ সুবিধা তেমন একটা ছিল না। সেজন্য এই এলাকায় একটি কথা প্রচলিত, বর্ষায় নাও শুকনায় পাও, অর্থাৎ বর্ষাকালে নৌকা আর শুকনো সময় পাই একমাত্র ভরসা এই এলাকার মানুষের জন্য। যদিও সেই পরিস্থিতি এখন অনেকটা বদলেছে, আরেকটু সময় লাগবে। অর্থাৎ মিঠামইন অষ্টগ্রামের যে অলওয়েদার রোড, সেখান থেকে মূল মহাসড়কে যোগ হতে এখনো একটা ব্রিজ হওয়া প্রয়োজন, এবং বেশ বিস্তৃত এলাকা জুড়েই সেই ব্রিজটিকে তৈরি করতে হবে, বেশ বড় সড়ো একটি ব্রিজ, সেজন্য কিছুটা সময় লাগবে। মানুষের যে যাতায়াতের যে সমস্যাটা ছিল, আগে এই এলাকায় যেতে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগতো, এখন বর্ষা মৌসুম এবং শুকনো মৌসুমে খুবই অল্প সময়ে যাতায়াত করা যায়। হাওড়ের অসাধারণ সৌন্দর্য, আসুন একটু উপভোগ করি। প্রায় 1.5 ঘন্টা লাগলো আমাদেরকে মিঠামইন আসতে। এবার সেই বহুকাঙ্ক্ষিত অলওয়েদার সড়ক, যার অপেক্ষায় আমরা ছিলাম এবং যা দেখতে আসা হাওড়ের পাশাপাশি যা উপভোগ করা আমাদের প্রধান উদ্দেশ্য। এক সময়ের অবহেলিত ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলাকে সংযুক্ত করেছে 874 কোটি টাকা ব্যয়ে 29.73 কিলোমিটারের সড়কটি। দিগন্ত বিস্তৃত হাওড়ের মাঝে পিচ ঢালা প্রশস্ত উঁচু সড়কটি হাওড়ের সৌন্দর্যকে যেন বাড়িয়ে দিয়েছে বহুগুণ। অসাধারণ সৌন্দর্য, এবং যারা এখনো আসেননি, যদিও অনেক মানুষ এরই মধ্যে এসে গেছেন, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। বেশ অনেকদিন ধরে পরিকল্পনা করছিলাম, কিন্তু আসা হচ্ছিল না। অবশেষে আসা হলো, এবং আমার ট্যুরমেট সবাই আমরা বেশ খুব মজা করে ঘুরে বেড়াচ্ছি। এখানে হাওড় আর সড়কের বাইরে ঘুরে দেখার আরও অনেক কিছু আছে, কিন্তু তার জন্য প্রয়োজন সময়। অষ্টগ্রামের কুতুবশাহী মসজিদ, হাবেলি বাড়ি মাজার, গায়েবী মসজিদ, দিল্লির আখড়া, জমিদার বাড়ি, এমন আরও কিছু দর্শনীয় ঐতিহাসিক স্থান। অষ্টগ্রামে থাকতে চাইলে স্বল্প পরিসরে কয়েকটি রিসোর্ট আর বাংলোই ভরসা। আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল ডাক বাংলোয়, সেখান থেকে নিয়ে খেয়ে আবারও ঘুরতে বের হওয়া। চলে এসেছি। আপনি ফুটেজ কেন, আপনি যান, আসেন আসেন। তেল আছে? ভালো আছেন? তেল আছে? হ্যাঁ, তেল আছে। আমাদের ট্যুরমেটরা সবাই মোটামুটি আমরা একটা ডাক বাংলো চলে এসেছি, এখানে থাকবো আজকে রাতে আমরা, এবং এখানেই আমাদের বাকি আয়োজন। এরপরে ট্রলারে করে ঘোরার পরিকল্পনা আছে। খাওয়া দাওয়া করতে হবে, সবাই বসে পড়েছে, তারপরে খেয়ে নেব। যাই হোক, এবার অষ্টগ্রামের ঐতিহ্যবাহী কুতুবশাহী মসজিদ দেখার পালা। মোঘল আমলের কারুকার্য করা লালমাটির অসাধারণ নকশার মসজিদ। এবার সব থেকে ভালো লাগা মুহূর্ত, গোধূলি হাওড়ের বিস্তীর্ণ জলরাশিতে নিজের সমস্ত জৌলুস নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে সূর্যি মামা। অসাধারণ এক দৃশ্য। প্রতিদিনের নিয়ম মেনেই ঘরে ফিরছে এরাও, এ যেন আজকের মতো সব কিছুর পাট চুকিয়ে দেওয়ার প্রস্তুতি। আর সেই স্মৃতি ধরে রাখতে আমাদের প্রচেষ্টা। রাতে অষ্টগ্রামে থাকবো, আরও কিছু পরিকল্পনা রয়েছে। রসমালাই খাবো, রাতে হাওড়ে ট্রলারে ঘুরবো, আর অনেক কিছু। বিশেষ করে এখান থেকে কাল সকালে বরযাত্রী যাব।
কার বিয়ে না এখন বলবো না, পরে বলি, পরের ভিডিওতে দেখাবো। সেই বরযাত্রীর ছবিও দেখাবো, বরযাত্রীতে আপনাদেরও নিয়ে যাব। বিদায় নিচ্ছে আজকের মতো, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ গেছি ভাই, দাঁড়া ঘামটা মুছানি একটু, দাঁড়া দাঁড়া, হ্যাঁ একটু ইয়ে করে নি, দাঁড়া। হ্যাঁ এবার ঠিক আছে না? তার একটা সানগ্লাস আমি দিছি না, সে সানগ্লাসটা চোখে না দিয়া বুকে রাখছে, বাইক যখন টান দিছে সানগ্লাস উড়ে এসে আমার বাইকে পাশ দিছে, বুকে আগলায় রাখছে।